হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে হালকা করে কি আছে দেখো। এটা হচ্ছে চিকেন কষা, একদম কষা কষা। এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে মূলো শাক ভাজা। চলো একটু টেস্ট করে নিই, তারপরে খাওয়া শুরু করব। মূলো শাক ভাজা দারুণ টেস্ট। আলু ভাজা, ধনে পাতা দিয়ে চিকেন, এটা হচ্ছে গলা চিকেনের, দারুণ টেস্ট। হুম হুম হুম, অসাধারণ টেস্ট, অসাধারণ, একদম হালকা খাবার, অসাধারণ।